আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বর্তমানে কোয়েল পাখি পালন করতেছেন অথবা পালন করতে চাচ্ছেন, তো তারা কোথায় থেকে কোয়েল পাখি কিনে আনবেন আর কোন ধরনের কোয়েল পাখি কিনে আনতে হবে, কোন ধরনের কোয়েল পাখি পালন করলে বেশি পরিমাণে কোয়েল পাখি থেকে ডিম পাওয়া যাবে, তো সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। তো কোয়েল পাখির কি কি রোগ হয়ে থাকে, সেই রোগমুক্ত কোয়েল পাখি কিনে আনবেন বাজার থেকে। তো কিছু লক্ষণ আছে যেগুলো দেখে আপনারা কোয়েল পাখি বাজার থেকে কিনে আনতে পারলে আপনারা বেশি পরিমাণে লাভজনক হবেন। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত, যারা বাজার থেকে কোয়েল পাখি কিনে আনতে চাচ্ছেন তাদের কিছু বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। প্রথমত, 30 দিনের কোয়েল পাখি যদি কিনে আনতে চান বাজার থেকে, তাহলে কোয়েল পাখি হাতে নিয়ে দেখবেন সেটার ওজন 70 থেকে 80 গ্রাম ওজন হয়েছে কিনা। তো 70 থেকে 80 গ্রাম ওজন হলে মোটামুটি সেটা 30 দিনের কোয়েল পাখি হয়ে থাকে। তো এর থেকে ওজন কম হয়ে থাকলে ভাববেন এটা আরও অল্প বয়সের পাখি। তো এটা হচ্ছে প্রথম লক্ষণ। আর দ্বিতীয়ত যে লক্ষণটা আছে কোয়েল পাখির মধ্যে, যদি আপনাদেরকে বলে যে এটা 30 দিনের কোয়েল পাখি, কিন্তু সেই কোয়েল পাখির দেখবেন যে গায়ের লোম সবগুলা উঠে গেছে, তো এই ধরনের পাখি আপনারা কখনোই ক্রয় করবেন না। কারণ পাখির লোম উঠে যাওয়া মানে সেটা হচ্ছে বয়স্ক পাখি, এটার অনেক দিন বয়স হয়ে গেছে। তো এ ধরনের পাখি আপনারা কিনবেন না। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, যারা ডিম পাড়া কোয়েল পাখি কিনে এনে প্রতারিত হন, তো তাদেরকে বলতেছি, যদি আপনারা ডিম পাড়া কোয়েল পাখি কিনে আনেন তাহলেও কিন্তু গায়ের লোম ওঠা পাখি কিনে আনবেন না। কারণ সেটা অনেক দিন যাবৎ ডিম দিয়েছে, তো ডিম দেওয়ার পর তারা ওই পাখিগুলা সেল দিয়ে দিচ্ছে। কারণ আস্তে আস্তে কোয়েল পাখির বয়স যত হয়, কোয়েল পাখির ডিম পাড়া প্রোডাকশন কিন্তু কমে যায়। তো বেশি বয়স্ক পাখি আপনারা কিনে আনবেন না। তো আপনারা পারলে 30 দিনের পাখি কিনে আনবেন। 30 দিনের পাখি সব থেকে বেশি ভালো হয়। 30 দিনের পাখি পালন করলে সুবিধা আছে, 30 দিনের পাখিগুলার রোগ বেলায় খুব কম হয়ে থাকে। এই পাখিগুলাকে বোর্ডিং করতে হয় না। মাত্র 20 থেকে 25 দিন পালন করার পরেই সেই পাখিগুলা কিন্তু ডিম দিয়ে দেয়। তো আমি মনে করি 30 দিনের পাখি কিনে আনাই সব থেকে বেশি ভালো। যারা নতুন পাখি ক্রয় করতে চান, তো তাদেরকে অবশ্যই 30 দিনের পাখি কিনে আনবেন। তো যে বিষয়গুলো বললাম, এইসব লক্ষণগুলো দেখে আপনারা কিন্তু কোয়েল পাখি কিনে আনবেন বাজার থেকে। তো আরেকটা বিষয় হচ্ছে, আপনারা বাজার থেকে পাখি কিনে আনার সময় ভালো করে খেয়াল করবেন পাখি যেন অসুস্থ না থাকে। তো সুস্থ পাখি কিনে আনার চেষ্টা করবেন। দেখবেন যে পাখি বেশি দৌড়াদৌড়ি বা লাফালাফি করতেছে, মানে চঞ্চল প্রকৃতির একটা পাখি, মানে জিমাচ্ছে না, এর ধরনের পাখি আপনারা কিনে আনবেন। তো আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন পাখিটা বেশি ছটফট করবে। তো এরকম পাখিগুলো আপনারা দেখে বেছে বেছে কিনে আনবেন, যাতে পাখি অসুস্থ না থাকে। তো ভালো পাখি কিনে আনবেন, তো ভালো পরিমাণে ডিম পাবেন পাখি থেকে, আশা করি। তারপর আরেকটি বিষয় হচ্ছে, কোয়েল পাখি যখন কিনে আনবেন সে সময়ের আবহাওয়াটা দেখতে হবে কেমন। তো আবহাওয়া যদি ভালো থাকে সে সময় কিনে আনবেন। মানে ঝড় বৃষ্টি এরকম সময় কোয়েল পাখি কিনে আনবেন না। আবার বেশি শীত এরকম সময়ও কোয়েল পাখি কিনে আনবেন না, কারণ এই সময়তে কোয়েল পাখি একটু অসুস্থ হয়ে থাকে। তো আপনারা চাইবেন যে কোয়েল পাখি কিনে আনার অন্তত 10 দিন যেন আবহাওয়া ভালো থাকে। তো এই সব বিষয়গুলো আপনারা খেয়াল রাখলে কোয়েল পাখি কিন্তু 100% ভালো হবে। আর কোয়েল পাখি পালনে আপনারা অনেক লাভজনক হবেন। তো বন্ধুরা, এইসব বিষয়গুলো খেয়াল রাখবেন ভালো করে, তাহলে ইনশাল্লাহ কোয়েল পাখি থেকে আপনারা অনেক লাভজনক হবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন।